বাজছে না? দেখেছো, একেই বলে চোরের মায়ের বড় গলা। এরপরে আপনি কুসুম কুসুম বলে ডাকলেও আপনি আমার সাড়া পাবেন না ছোট সাহেব। আপনার কথায় আমি আর সাড়া দেব না। তার স্বপ্ন স্বপ্ন চোখে রূপ কথা নেমে আসে, সন্ধে তারার মতো একা জলে আকাশে। তার গান শুনে জোনাকি গুনগুন করে বাতাসে, সেই রূপ কথারই মতো সবাইকে ভালোবাসে। ছোট সাহেব, আমার তোমাকেও চাই না, আর তোমার এই ফুলটাকেও চাই না। তুমি এটা নিয়ে আমার ঘরের বাইরে চলে যাও, বেরিয়ে যাও। মেঘা, রোজ সকালে আমি কুসুমের থেকে ফুল নিতেই অভ্যস্ত। আর সত্যি বলতে কি, আমি চাই না এই অভ্যেসের কোনোদিনও বদল হোক। কিন্তু তখন তো আপনি বলতেন আপনার এই ফুল পছন্দের ছোট সাহেব। আপনি তো তখন মেঘা ম্যাডামকে ওই ঘরের ফুল বদলাতে দেননি। তখন যা করেছি এখনো যে তাই করতে হবে তার তো কোনো মানে নেই। তখন আমি তোমাকে আমার বন্ধু ভেবেছিলাম, কিন্তু এখন আমি মনে করি তোমার আমার বন্ধু হওয়ার কোনো যোগ্যতাই নেই। ছোট সাহেব, আমাকে আর কত অপমান করবেন আপনি? আমাকে আর কত শোনাবেন কথা? আপনি একটু নিজের বিবেকে বাঁচছে না? দেখেছো, একেই বলে চোরের মায়ের বড় গলা। তুমি ঠক, তুমি বিশ্বাসঘাতক। তোমার জন্য আমি আমার ভালোবাসার মানুষকে হারিয়েছি কুসুম। আর তুমি নিজেকে দেখো, কিভাবে তুমি জোর গলায় কথা বলছো। তোমার খারাপও লাগছে না? আসলে আমারই ভুল, জানো তো, আমারই ভুল যে আমার জীবনে আমি তোমাকে বন্ধুর জায়গা দিয়েছিলাম। ওই চোখ দুটোকে আমি কোনোদিনও ভুলতে পারবো না, কিন্তু তোমার মতো বিশ্বাসঘাতক বন্ধুকে আমি ভুলে যেতেই পারি। দয়া করে আজ থেকে আর আমার ঘরে আসবে না। আমার কিন্তু রোজ রোজ এই একই কথা বলতে ভালো লাগবে না কুসুম। না আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো, আর না আমি চাইবো তোমার মুখ দেখতে। তুমি কি মনে করো ওই লোগোর চোখের জায়গা তুমি কোনোদিনও নিতে পারবে? পারবে না, কারণ বন্ধুত্ব আর ভালোবাসা এক হয় না কুসুম। তুমি তোমার জীবনে না কাউকে কোনোদিন ভালোই বাসনি, তাই জন্যই তুমি আমার ভালোবাসার গুরুত্বটা বুঝলে না। তুমি ঈশানের চোখে অনেকটা উপরে উঠে গেছো, অনেকটা, কিন্তু আমার চোখে ততটাই নিচে নেমে গেছো।